নাক ডাকাটা আমরা যেটা আমরাকে স্নোরিং, যেটা আমরা ইংলিশে বলি স্নোরিং। নাক ডাকা আসলে এটাকে রোগ বলবো না, এটা একটা সিমটম, আসলে একটা যে কোনো রোগের একটা সিমটম। এই নাক ডাকা এক এক বয়সের জন্য এক এক কারণ, এবং এক একটা মানুষের স্ট্রাকচার এক এক রকম কারণ। ধরেন বাচ্চাদের যে নাক ডাকে, ওই যে আমি আগেও বললাম যে একটা বাচ্চার যদি টনসিলটা বড় থাকে এবং অ্যাডিনয়েড, যেটা বললাম যে টনসিলের মতো একটা মানে নাকের পিছনে থাকে, ছেলে বাচ্চা প্রচন্ড নাক ডাকবে এবং বাচ্চাটা হা করে ঘুমাবে। এটা কিন্তু একটা নাক ডাকার কারণ। এবং এই সমস্ত নাক ডাকা বা এই সমস্ত সিমটমের জন্য রেমেডি হলো ওকে সার্জারি করে দেওয়া, অন্য কোনো কিছু নাই এখানে। আর এমনি যে একটা নর্মাল মানুষ, একটা ইয়াং মানুষ নাক ডাকে, এটা অনেকগুলি কারণ। একটা হলো যে লোকাল কিছু কজ থাকে, কারণ থাকে নাক ডাকার। যেমন কেউ নাকের যে পার্টিশনটা আছে ওইটা বাঁকা থাকলে, অথবা নাকের দুই সাইডে দুইটা মাংসের মতো জিনিস আছে, আমরা ওইটাকে টার্মিনেট বলি, ওই টার্মিনেট গুলি যদি বড় থাকে, ন্যাচারালি অনেক কিছু থাকতে পারে। ইভেন ওই রুগীর নাকে যদি পলিপ ডেভেলপ করে, অথবা নাকের অনেক রকম একটা মাস হইতে পারে, যে কোনো কারণে নাকটা বন্ধ আছে, সেই বন্ধের কারণে এই নাক ডাকা হইতে পারে, এবং সে হা করে ঘুমাইতে পারে। আর একটা নাক ডাকা হইলো আমরা বলি যে মানে স্লিপ অ্যাপনিয়া বলি, যেটা আমরা বলি যে ওইটা জিহ্বা, দেখা যায় কি যে জিহ্বা গোড়াটা ওইটা পিছন দিকে ঠেলে দেয়, সামনে উপর দিকে ঠেলে দেয়, তখন মানুষ করে কি তখনও মানুষ নাক ডাকে। এখন নাক ডাকার, এবং মানুষ যখন অনেক টায়ার্ড থাকে তখনও কিন্তু মানুষ মাসেল রিল্যাক্স হয়, প্যালেটাল মাসেলগুলো রিল্যাক্স হয়, তখনও মানুষ নাক ডাকে। এবার মানুষের যদি ওয়েট বেশি থাকে, সেই মানুষগুলোও কিন্তু নাক ডাকে। স্ট্রাকচারাল একটা কারণ থাকে, আরেকটা হলো মানে একটা যেটা হয় যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা আমরা বলি যে অবস্ট্রাকশনের কারণে সেটা ওই যেটা বললাম যে জিহ্বাটা উপরে উঠে যায়, তখন জিহ্বাটাকে তখন আর স্পেস থাকে না, তখনই নাক ডাকে। তো আমার মনে হয় কি, এই নাক ডাকলেই যে তার স্লিপ কষ্ট, ঘুমাতে কষ্ট হচ্ছে, এইটা না। কিন্তু স্লিপ মানে তার ঘুম ঠিকই আছে, তার কোয়ালিটিও ঠিক আছে, কিন্তু সে এই সমস্ত যে কারণগুলি বললাম নাক ডাকতে পারে। আর এগুলি প্রতিকার নানান যেগুলি কারণ, যেভাবে ওইভাবেই তার চিকিৎসা দেওয়া। যেমন বাচ্চাদের অ্যাডিনয়েড টনসিল বেশি থাকলে ওগুলি ফেলে দেওয়া। বয়স্ক মানুষের যখন কোনো ওইখানেও কিছু সার্জারি থাকে, স্লিপ সার্জারি বলে, অথবা আমরা ইউজ করি এখন একটা স্লিপ মানে ঘুমটাও ভালো হবে, নাক ব্যথাটাও কমে যাবে, যেটা হইলো আমরা সিপ্যাপ বা বাইপ্যাপ মেশিন আমরা ইউজ করি।